রোগান জোশ রেসিপিটার জন্ম কাশ্মীরে, আর ট্র্যাডিশনালি রোগান জোশ ল্যাম্প বা মাটন দিয়ে হয়ে এসেছে, কিন্তু আজ আমি এটা বানালাম চিকেন দিয়ে, একটু নিজের মতো করে, আর নাম দিলাম গন্ধরাজ চিকেন রোগান জোশ। প্রথমে কড়াই সর্ষের তেলে তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ আর দারচিনি দিয়ে আগে থেকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর গন্ধরাজ লেবু মাখিয়ে রাখা চিকেন পিসেস গুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে দিলাম আদা রসুন পেস্ট, নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি চিলি পেস্ট। লো ফ্লেমে এটা খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিলাম একটু জল। এটা ফুটে উঠলে দিলাম টক দই। আরো কিছুক্ষণ রেখে শেষ করলাম উইথ চপ ধনেপাতা। চলো, রেডি আমাদের গন্ধরাজ চিকেন রোগান জোশ। রেসিপির শিকড় কাশ্মীরে হলেও স্বাদটা কিন্তু একদম আমার রান্নাঘরের। বানিয়ে দেখো, ভালো লাগবে। চলো, এনজয়।